সাইক্লোন পরবর্তী টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যার কবলে অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চল। যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক নগরে বাতিল হয়েছে অঞ্চলটির সব ফ্লাইট। গত দুদিনে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে কুইন্সল্যান্ডে। ডুবে গেছে রাস্তাঘাট, সেতু, তলিয়েছে অনেক বাড়িঘর। পানির উচ্চতা এত দ্রুত বাড়তে থাকে, বাড়ির ছাদে আশ্রয় নেয় অনেকে। এমনকি কুমির পর্যন্ত দেখা যায় শহরের রাস্তায়। রাজ্যটির কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। খোলা হয়েছে বেশ কয়েকটি আশ্রয় কেন্দ্র। সবচেয়ে বিপর্যস্ত কেইনস। 1.5 লাখ মানুষের শহরটিতে সোমবার সকাল পর্যন্ত 40 ঘন্টায় 600 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। আবহাওয়াবিদদের সংখ্যা পানির স্তরের উচ্চতা ছাড়িয়ে যেতে পারে 2077 সালের রেকর্ড। গত সপ্তাহে কুইন্সল্যান্ডে আঘাত হানে ট্রপিক্যাল সাইক্লোন জেসপার।